হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু আওয়ার কর্মকার ফ্যামিলি। আমি অপর্ণা চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। আজকে তোমাদের সাথে শেয়ার করব একটা হোম রেমেডি, খুবই কার্যকরী একটা হোম রেমেডি। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব কাজে লাগবে। এই রেমেডিটা করতে লাগছে 1 ইঞ্চি মতন আদা আর প্রায় 6-7খানা গোলমরিচ, ঠিক আছে? সেটাকে ভালো করে খোসা ছাড়িয়ে একটা ছোট হামানদিস্তের মধ্যে আমরা প্রথমে থেতো করে নেব। ভালো করে থেতো করব, ওর মধ্যে গোলমরিচটা দেব, দিয়ে দুটোকে ভালো করে থেতো করে নেব। দেখো আমি থেতো করছি। করে একটা ছোট সিলভারের বাটি নেবে, কারণ স্টিলের বাটিতে পুড়ে যাওয়ার ব্যাপার থাকে। তো সিলভারের বাটি নেবে, সিলভারের বাটির মধ্যে ওই আদা বাটাটা নেবে, নিয়ে তার মধ্যে দেবে অল্প একটু হলুদ, ঠিক আছে? অল্প একটু হলুদ দেবে, বেশি হলুদ দেবে না। আর আদার পরিমাণটা যদি ছোট বাচ্চাকে দাও তাহলে একটু কম দেবে, এবং গোলমরিচটাও কম দেবে। তারপরে এতে দিয়ে দেবে অল্প একটু নুন। আদা এবং নুনটা দেওয়ার পর ওতে দেবো আমি 1.5 চামচ থেকে 2 চামচের মতন ঘি। এটা ঘি দিয়েই ফোটাতে হয়, তাই জন্য এটার নাম ঘি ফোঁটা বলে। তো আমি এটা আগে জানতাম না, আমি এটা আমার শ্বশুরবাড়িতে এসেই শিখেছি। তো এটা খুবই একটা কার্যকরী রেমেডি, খুব খুব কার্যকরী। খুব কম জিনিস লাগছে, কিন্তু খুব ভালো কাজ দেয় এটাতে। সর্দি কাশি হলে একদম প্রথমে থেকে যদি তুমি 3 দিন খাও, তোমার সর্দি কাশি একদম চলে যাবে। তো এটাকে আঁচের মধ্যে বসিয়ে অল্প আঁচে হালকা হালকা করে ভাজতে হবে। এটা কিন্তু ভাজাটা পুরো করতে হবে, কাঁচা রেখে দিলে হবে না, তাহলে কিন্তু ঝাল লাগবে, খেতে পারবে না। ভালো করে ভাজা হয়ে যাবে যখন, দেখো আমি আস্তে আস্তে করে ভাজছি, অল্প আঁচেই ভাজতে হবে, নাহলে পুড়ে যাবে। তো এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। দেখবে যখন তেলটা একদম বেরিয়ে এসছে, মানে ঘিটা আলাদা হয়ে যাবে এইরকম, আর ভাজাটা এক সাইডে হয়ে যাবে, তখন এটা রেডি। এই যে ঘি ফোড়াটা হয়ে গেছে, মিঠিকেও দিয়ে দিয়েছি। মিঠি খেয়ে দেখো তো ঠিক আছে কিনা। ঠিক আছে? খুব ভালো হয়েছে। হ্যাঁ, ওটা খেয়ে নাও, খেলে শরীরটা তোমার ভালো হয়ে যাবে। এই ছিল আমার হোম রেমেডিটা। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। এটা খুবই কার্যকরী একটা হোম রেমেডি। তো তোমরা এটা করে দেখো, খুবই আশা করি কাজ পাবে। এবং এটা যদি করে তোমরা কোনো রকম রেজাল্ট পাও, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবেই আমার সাথে থেকো। থ্যাংক ইউ সো মাচ।